আপনার কম্প্রেসর নিরলসভাবে কাজ করে দিন-রাত। তাহলে তাকে সঠিক যত্ন দেওয়া কি জরুরি নয়? কম্প্রেসরের সঠিক মান বজায় রাখতে কম্প্রেসর অয়েল গুরুত্বপূর্ণ। চলুন পরিচিত হই বাংলাদেশের বাজারখ্যাত কিছু কম্প্রেসর অয়েলের সাথে। জার্মান প্রযুক্তিতে তৈরি বিচারবি 100, বিচারবি 5.2, বিচারবি 320SX, বিচারবি SE 170 এবং বিচারবি SE 32। ক্যারিয়ার কম্প্রেসর অয়েলে রয়েছে ক্যারিয়ার সিনথেটিক স্ক্রু, ক্যারিয়ার টোটালাইন, ক্যারিয়ার সেন্ট্রিফিউগাল, ক্যারিয়ার সিনথেটিক এস্টার। ডেনফস কম্প্রেসর অয়েলে রয়েছে ডেনফস 160SZ, ডেনফস 175PZ, ডেনফস 320SZ এবং ডেনফস 160P মিনারেল। ডানহাম বুশ কম্প্রেসর অয়েলের মধ্যে রয়েছে ডিবি অয়েল 2, ডিবি অয়েল 3, ডিবি অয়েল 7 এবং ডিবি অয়েল 21। এমকারাটে কম্প্রেসর অয়েলের মধ্যে রয়েছে RL 32H এবং RL 68H। হ্যান্ডবেল কম্প্রেসর অয়েলের মধ্যে রয়েছে HBRB 1, HBRB 4, HBRB 8 এবং HBRB 9। সানিশো কম্প্রেসর অয়েলের মধ্যে রয়েছে সানিশো 3GS, সানিশো 4GS এবং সানিশো 5GS। ট্রেন কম্প্রেসর অয়েলের মধ্যে রয়েছে ট্রেন অয়েল 15, ট্রেন অয়েল 22, ট্রেন অয়েল 42 এবং ট্রেন অয়েল 48। সবশেষে ইয়র্ক ব্র্যান্ডের মধ্যে রয়েছে ইয়র্ক সি, ইয়র্ক কে, ইয়র্ক এল এবং ইয়র্ক কুলেন্ট কম্প্রেসর অয়েল। আপনার পছন্দের কম্প্রেসর অয়েল অর্ডার করতে চলে আসুন আমাদের শোরুমে অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.coolnfresh.com. সহযোগিতা লাগলে সরাসরি কল করুন 0173226874 নম্বরে। দিনে রাতে থাকুন কুল এন্ড ফ্রেশ।